আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এই ফ্রিজটা ঠিক করব। ফ্রিজের সমস্যাটা হলো ফ্রিজের সামনে দিয়ে পানি আসে, পানিটা এই দিকে ছিদ্র থাকে, পানিটা ভিতর দিয়ে যাওয়ার জন্য ছিদ্রটা বন্ধ হয়ে গেছে, জাম হয়ে গেছে। দেখেন এখানে পানি। আজকে আমরা এটা ঠিক করবো, চলুন দেখি নেই। দেখুন ফ্রিজের ভিতরে এটা আটকে ছিল, আর কিছু ময়লা আটকে ছিল, পানির প্রেসারে ময়লাগুলো চলে গেছে। আর এটা আমরা এখান থেকে খুলে ফেলেছি, আর এটা লাগাবো না, এখন এটা ছাড়াই চলবে। এখন আমরা আগের মতো লাগিয়ে দেবো ফ্রিজটাকে। এখন আমরা এটা আর লাগাবো না।